আসসালামু আলাইকুম এভরিওয়ান, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। আমার আজকের রেসিপি রমজান স্পেশাল ছোলা ভুনা বা বুট ভুনা। তো চলুন মূল রেসিপিতে চলে যাওয়া যাক। এখানে আমি 400 গ্রাম ছোলা নিয়েছি, আর ছোলাগুলোকে আমি সারা রাতের জন্য ভিজিয়ে রেখেছিলাম। আর দেখতে পাচ্ছেন ছোলাগুলো কিন্তু ফুলে দ্বিগুণ হয়ে গেছে। চেষ্টা করবেন দীর্ঘ সময় ভিজিয়ে রাখার জন্য। যদি আপনাদের হাতে একেবারে সময় কম থাকে সেক্ষেত্রে কমপক্ষে কিন্তু 6 ঘন্টার মতো ভিজিয়ে রাখতে হবে। তা আমি সারা রাতের জন্য কিন্তু ছোলাগুলোকে ভিজিয়ে রেখেছিলাম, তারপর ধুয়ে পরিষ্কার করে সেদ্ধ করার জন্য বসিয়ে দিয়েছি। এবার এতে আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। সেদ্ধ করার সময় অবশ্যই কিছুটা লবণ দিবেন, এতে করে ছোলার ভিতরে লবণটা পারফেক্টলি ঢুকে যায়। তা আমি কিছুটা লবণ দিয়ে দিয়েছি, নেড়ে চেড়ে লবণটাকে একটু মিক্স করে নিচ্ছি। এর পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি 3টি মিডিয়াম সাইজের আলু। আমি ছোলা এবং আলুটাকে একসাথেই সেদ্ধ করে নিব। ঢেকে সেদ্ধ করে নিব যতক্ষণ না পর্যন্ত ছোলা এবং আলুটা পারফেক্টলি সেদ্ধ হয়ে যাচ্ছে। ফিরে আসছি সেদ্ধ হয়ে যাওয়ার পর। তো এবার আমি ছোলাটা ভুনা করে নিব। সেজন্য আমি কড়াইয়ে হাফ কাপের মতো তেল নিয়ে নিয়েছি, আর এতে দিয়ে দিচ্ছি দুটো বড় সাইজের কুচি করা পেঁয়াজ। পেঁয়াজ কুচির রঙটা যখন হালকা একটু চেঞ্জ হয়ে আসবে তখন আমি এতে দিয়ে দিচ্ছি গোটা শুকনো মরিচ দুটো, দিয়ে দিচ্ছি 1 টুকরো দারচিনি, 4 টুকরো এলাচ, 1টি তেজপাতা। নেড়েচেড়ে বেশ কিছুক্ষণ ভেজে নিব যতক্ষণ না পর্যন্ত পেঁয়াজের রঙটা একদম ব্রাউন কালার হয়ে যাচ্ছে, অর্থাৎ আমি বেরেস্তার মতো করে পেঁয়াজটাকে ভেজে নিব। পেঁয়াজ কুচিটা কিন্তু খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন একদম ব্রাউন কালার হয়ে গেছে। তো এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি এখানে 1 চা চামচ পরিমাণ আদা বাটা, 1 চা চামচ পরিমাণ রসুন বাটা। আদা রসুন দিয়ে নেড়েচেড়ে কিছুক্ষণ একটু ভেজে নিব যাতে করে আদা রসুনের কাঁচা গন্ধটা থেকে না যায়। ভেজে নেওয়া হয়ে গেছে, এবার আমি এতে অ্যাড করে দিচ্ছি খুব সামান্য পরিমাণ পানি, যাতে করে মশলা কষানোর সময় সেটা পুড়ে না যায়, সেজন্য সামান্য পরিমাণ পানি দিয়ে দিয়েছি। লবণ দিয়ে দিচ্ছি স্বাদ মতো, যেহেতু আমি সেদ্ধ করার সময় কিছুটা লবণ দিয়েছি তাই এ পর্যায়ে কিন্তু লবণটা বুঝে দিতে হবে। হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ, 1 চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়ো, 1 চা চামচ পরিমাণ ধনিয়া গুঁড়ো। তবে ঝালটা কিন্তু আপনাদের পছন্দ মতো বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। এবার খুব ভালো করে মশলাটাকে কষিয়ে নিতে হবে। মশলাটা কষানো হয়ে গেছে, এর পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা আলু। যেই আলুগুলো আমি সেদ্ধ করে রেখেছিলাম সেগুলোকে হালকা একটু হাতে আধ ভাঙা করে নিয়েছি। তো দেখতেই পাচ্ছেন আমি আধ ভাঙা করে গুঁড়ো করে নিয়েছি। নেড়ে চেড়ে আলুটাকে 1 থেকে 1.5 মিনিট মশলার উপর একটু কষিয়ে নিচ্ছি। আলুটা মশলার উপর কষানো হয়ে গেছে, এর পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা ছোলা। আমি ছোলাটা সেদ্ধ করে নেওয়ার পর খুব ভালো করে কিন্তু পানি ঝরিয়ে নিয়েছি। নেড়েচেড়ে আলু আর ছোলাগুলোকে তেলের উপর 2 থেকে 3 মিনিট কষিয়ে নিব। তো কষিয়ে নিয়েছি, এবার এতে দিয়ে দিব আমি গোটা কাঁচামরিচ। আমি কাঁচামরিচটাকে আস্ত দিয়ে দিচ্ছি, এটা চিড়ে নিয়ে নিই, জাস্ট একটু ফ্লেভারের জন্য দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। এ পর্যায়ে আমি বেশি পানি দিব না, কারণ ছোলাটা কিন্তু সেদ্ধ করা, জাস্ট মশলাটার জন্য খুব ভালোভাবে আর একটু কষে আসে আর একটু মাখা মাখা হয়ে যায়, সেই জন্য কিন্তু সামান্য পরিমাণে পানি দিয়েছি। আমি এখানে 1.5 কাপের মতো পানি দিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছেন, কারণ অতিরিক্ত পানি দেওয়ার কোনো প্রয়োজন নেই। যেহেতু এখানে সেদ্ধ করে নেওয়ার কোনো ব্যাপার নেই, জাস্ট মশলাটা যেন ভালোভাবে একটু মাখা মাখা হয়ে যায় সেজন্যই পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি। আর এই পর্যায়ে আমি এটাকে ঢেকে রান্না করব না, এভাবে এটাকে রান্না করে নিব। তো আমি যে এক্সট্রা পানিটা দিয়েছিলাম সেটা প্রায় শুকিয়ে এসেছে। এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ টালা জিরার গুঁড়ি। আবারও নেড়ে চেড়ে বেশ কিছুক্ষণ ভেজে নিব যাতে করে বাকি যে এক্সট্রা পানি রয়েছে সেটাও যেন শুকিয়ে যায়। এক্সট্রা যে পানি ছিল সেটা কিন্তু পুরোপুরি শুকিয়ে গেছে, আর এরকম মাখা মাখা কিন্তু ছোলা ভুনাটা খেতে ভালো লাগবে। তো দেখতে পাচ্ছেন, আর অবশ্যই কিন্তু একটু আলু সেদ্ধ দেবেন, তাহলে কিন্তু মাখা মাখা হবে। তো নামিয়ে নেওয়ার ঠিক আগ মুহূর্তে দিয়ে দিচ্ছি পেঁয়াজ বেরেস্তা। আমি বেরেস্তাটা আগেই করে রেখেছিলাম, অবশ্যই পেঁয়াজ বেরেস্তাটা দিয়ে নেবেন, তাহলে কিন্তু ছোলার টেস্টটা খুব ভালো আসে। পেঁয়াজ বেরেস্তা দিয়ে জাস্ট হালকা একটু নেড়েচেড়ে মিক্স করে নিচ্ছি। আর এভাবে আপনারা ছোলা ভুনাটা ট্রাই করে দেখতে পারেন, খেতে ভীষণ ভালো লাগে। সামনেই যেহেতু রমজান মাস,
তো এবারে রোজে আপনারা এভাবে ছোলা ভুনাটা করে খেতে পারেন। আশা করছি সকলের কাছে ভীষণ ভালো লাগবে। রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আর যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তাদের কাছে রিকোয়েস্ট রইল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।